এই গরমে পাখির স্বাস্থ্য রক্ষার জন্যে এবং পাখির সুস্বাস্থ্যতা মেনটেন করার জন্যে আমাদেরকে পাখিকে সঠিকভাবে রক্ষণাবেক্ষণ করতে হবে। আমরা যদি সঠিকভাবে রক্ষণাবেক্ষণ করতে না পারি তাহলে আমাদের পাখি বিভিন্ন ধরনের সমস্যায় পড়বে, বিভিন্নভাবে পাখি অসুস্থ হবে। তো এই গরমে পাখি রক্ষণাবেক্ষণ করার জন্য আমি ব্যক্তিগতভাবে এই অ্যাপেল সিডার ভিনেগার ব্যবহার করি। অর্থাৎ এই অ্যাপেল সিডার ভিনেগারের মাধ্যমে আমি আমার পাখির গরমকালে সাধারণ যে স্বাস্থ্য রক্ষণাবেক্ষণগুলো আছে এগুলো করে থাকি। তো আজকে এই অ্যাপেল সিডার ভিনেগারের মধ্যে কী ধরনের উপাদান থাকে, এটা দিলে পাখির কী ধরনের উপকার হয়, এটা কতটুকু দিব এবং কত দিনে দিব এবং কীভাবে দিব, এই সমস্ত বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। আসসালামু আলাইকুম, আমি মামুন, বাড়িশুরি চ্যানেল বেশিতে সবাইকে স্বাগতম। এই মুহূর্তে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। ভিডিওর শুরুতে বরাবর মতো থাকবে, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি বাজিয়ে দেবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। চলুন সবাই মিলে আজকে ভিডিওটা শুরু করি। এই গরমকালে পাখির স্বাস্থ্য রক্ষণাবেক্ষণ করার জন্য বা সাধারণ স্বাস্থ্য রক্ষণাবেক্ষণ করার জন্য আমি তো আগেই বললাম যে আমি এই অ্যাপেল সিডার ভিনেগারটা ব্যবহার করি। তো আমরা যারা পাখি পালি এবং যারা বড় বড় পাখি পালক আছে তারা কম বেশি সবাই এই অ্যাপেল সিডার ভিনেগার আপনার ব্যবহার করে পাখির সুস্বাস্থ্যতার জন্য, এবং সেই হিসাবে আমিও ব্যবহার করে থাকি। অ্যাপেল সিডার ব্যবহার করার ক্ষেত্রে আমাদের খুব সূক্ষ্ম জিনিস নজর রাখতে হবে, সেটা হচ্ছে এটা যেন অপরিশোধিত হয়, অর্থাৎ আনফিল্টার্ড হয়। কেননা অ্যাপেল সিডার ভিনেগার যদি ফিল্টার্ড হয় সেক্ষেত্রে পাখির শরীরে কাজটা খুব দ্রুত গতিতে হয় না, আস্তে ধীরে সুস্থে। অনেকে আবার যারা বিশেষজ্ঞ আছে তারা এই আনফিল্টার্ড ছাড়া না হলে ব্যবহার করতে অনুৎসাহিত করে। তো এই যে আমি যদি আপনাদের সাথে একটু শেয়ার করি যে অ্যাপেল সিডার ভিনেগার হচ্ছে র, দেখেন এখানে লেখা আছে কিন্তু র আনফিল্টার্ড, অর্থাৎ এটা অপরিশোধিত। তো এই অপরিশোধিত অ্যাপেল সিডার ভিনেগারের মধ্যে তিনটা বিষয়গুলো আপনার যুক্ত থাকে বা তিনটা বিষয় আমরা পেয়ে থাকি। সেটা কি থাকে? প্রাকৃতিক এনজাইম থাকে, খনিজ ভিটামিন থাকে এবং অ্যাসিড থাকে, যা কিনা পাখিকে গরমকালের যে সংক্রামক যে রোগগুলো আছে, শুধু গরমকালে না সারা বছরই যে পাখির যে সংক্রমণ যে রোগগুলো আছে এগুলো থেকে মুক্ত রাখতে সহায়তা করে। এই অ্যাপেল সিডার ভিনেগারের মধ্যে আমরা আরও যে জিনিসগুলো পেয়ে থাকি সেটা হচ্ছে আপনার অ্যান্টিবায়োটিক পেয়ে থাকি। প্রাকৃতিক যে অ্যান্টিবায়োটিকগুলো আছে, যেরকম আমরা বিভিন্ন ধরনের পাখিকে যদি আমরা নিম পাতার পানি খাওয়াই, অ্যালোভেরার পানি খাওয়াই কিংবা রসুনের পানি খাওয়াই, এইগুলো কিন্তু প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক হিসাবে কাজ করে। অনুরূপভাবে এই এসিভিও কিন্তু পাখিকে প্রাকৃতিক অ্যান্টিবায়োটিকের আপনার যে কাজগুলো আছে সেগুলোকে করতে সহায়তা করে বা পাখির প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক হিসাবে ব্যবহার করা যায়। এছাড়া এটার মধ্যে আছে জীবাণুনাশক এবং আছে হচ্ছে কি প্রোবায়োটিক। আপনারা জানেন যে পাখিকে আমরা প্রায় সময় প্রোবায়োটিক খাওয়াই পাখির যে স্বাভাবিক যে ভালো ব্যাকটেরিয়াগুলো আছে সেগুলোকে ভালোভাবে তৈরি করার জন্যে। তো এই প্রোবায়োটিক হিসাবেও আমরা এই কী করতে পারি, এই যে অ্যাপেল সিডার যে ভিনেগারটা আছে সেগুলো কিন্তু খুব ভালোভাবে ব্যবহার করতে পারি। এই এসিবি ব্যবহার করার মাধ্যমে আমরা পাখির যে অভ্যন্তরীণ যে অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে, বিশেষ করে ধরেন কিডনি, লিভার, হার্ট, পরিপাকতন্ত্র, এইগুলোকে জীবাণুমুক্ত রাখে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। ফলশ্রুতিতে আমাদের পাখি কী করে? রোগাক্রান্ত কম হয়, পাখি সুস্থ থাকে। আর আপনারা জানেন যে সুস্থ পাখি যখন ব্রিড করে তখন তার জন্য কিন্তু এক্সট্রা কোনো ব্রিডিং ফর্মুলা ইউজ করতে হয় না। তাই পাখিকে যদি আমরা ভালোভাবে ব্রিডের উপযুক্তি করতে চাই এবং পাখির থেকে যদি ভালোভাবে ব্রিড নিতে চাই তাহলে অবশ্যই তাকে অ্যাপেল সিডার ভিনেগারটা পরিমিত মাত্রায় নিয়মিত দিতে হবে, সারা বছর দিতে হবে। তাহলে আমাদের পাখির যে ইন্টারনাল যে অর্গানগুলো আছে এগুলো সুন্দর থাকবে, স্ট্রং থাকবে, পাখি সুস্থ সবল থাকবে, আর সুস্থ সবল পাখি স্বাভাবিকভাবেই দীর্ঘজীবী হয়। এছাড়া এই অ্যাপেল সিডার ভিনেগারটা পাখির যে ইন্টারনাল যে অন্ত্র যেটা আছে বা পরিপাকতন্ত্র যেটা আছে সেটাকে শক্ত সামর্থ্য করে। ফলশ্রুতিতে পাখির যে স্বাভাবিক যে বমি করে, অর্থাৎ হজম প্রক্রিয়ার সমস্যার কারণে যে পাখি বমি করে কিংবা আপনার সবুজ পায়খানা করে কিংবা পেটের গ্যাস সংক্রান্ত যে সমস্যাগুলো হয়, এই সমস্যাগুলো কিন্তু আর হয় না যদি পাখির পরিপাকতন্ত্র সুস্থ সবল থাকে। আর পাখির পরিপাকতন্ত্র তখনই সুস্থ সবল থাকবে যখন আমরা পাখিকে নিয়মিত অ্যাপেল সিডার ভিনেগার দিব। কারণ আমি ফার্স্টেই বলেছি যে অ্যাপেল সিডার ভিনেগারের মধ্যে প্রোবায়োটিক থাকে, জীবাণুনাশক এটি, এবং সাথে প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক কিন্তু এটি। তাহলে পাখির স্বাস্থ্য রক্ষার জন্যে এবং পরিপাকতন্ত্রকে ঠিক রাখার জন্যে আমাদেরকে নিয়মিত বেসে এই অ্যাপেল সিডার ভিনেগার বা এসিভি দিতে হবে। এছাড়া এই অ্যাপেল সিডার ভিনেগার পাখির যে বাহ্যিক যে ক্ষতস্থানগুলো আছে বা বাহ্যিক যে পাখির যে বিভিন্ন ধরনের সমস্যা থাকে, যেমন ধরেন চর্মরোগ হতে পারে, স্কিন ডিজিজ হতে পারে, তাছাড়া পাখির যে শরীরে যদি উকুন হতে পারে, এছাড়া পাখির যে চামড়াগুলো খসখসা থাকতে পারে, এছাড়া আমরা দেখি যে পাখির যে পালকগুলো সেগুলো অনুজ্জ্বল থাকে, ফ্যাকাশে থাকে, এই সমস্ত সমস্যাগুলো দূর করার জন্য কিন্তু আমরা অ্যাপেল সিডার ভিনেগার খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারি। সেটা কীভাবে ব্যবহার করতে পারি? সেটা হয় পাখিকে আমরা খেতে দিতে পারি, সেই সাথে সাথে পাখির গায়ে স্প্রে করতে পারি, কিংবা পাখিকে অ্যাপেল সিডার যুক্ত পানিতে গোসল করা দিয়ে দিতে পারি। এগুলো যদি আমরা পাখিকে নিয়মিত দিতে পারি, অর্থাৎ এই অ্যাপেল সিডার আর পানিতে যদি পাখিকে নিয়মিত গোসল করাতে পারি তাহলে তার যে চারপাশটা পানিটা ছড়ায় যাবে
এটা তো জীবাণুনাশক হিসাবে কাজ করবে। এছাড়া যদি কখনো সময় পাখির শরীরে কোনো রকম ক্ষত থাকে, সেই ক্ষত স্থানগুলো আপনার দ্রুত সুস্থ হওয়ার ক্ষেত্রে অ্যাপেল সিডার জীবাণুনাশক হিসাবে কাজ করবে। সেছাড়া পাখির পালকের উজ্জ্বলতা বৃদ্ধি করবে। সেই সাথে সাথে পাখির যে চর্মরোগ থাকলে কিংবা আপনার যে উকুন জুতি থাকে অর্থাৎ মাইট জুতি থাকে, এই ধরনের সমস্যাগুলো নিয়মিত ব্যবহার করলে ধীরে ধীরে আপনার শেষ হয়ে যাবে। অর্থাৎ অ্যাপেল সিডার ভিনেগারটা যদি পাখিকে সঠিকভাবে সুন্দরভাবে দিতে পারি, তাহলে আমাদের পাখি খুব সুন্দরভাবে শারীরিকভাবে সুস্থ সবল থাকবে। আজকে যেহেতু এই ভিডিওটা পাখির স্বাভাবিক স্বাস্থ্য রক্ষণাবেক্ষণ করার জন্য আমরা কতটুকু অ্যাপেল সিডার ভিনেগার বা কীভাবে অ্যাপেল সিডার ভিনেগার ইউজ করা যায় সেই বিষয়ে আলোচনা করবো। এখানে রোগ প্রতিরোধ বা পাখির যে বিভিন্ন রকম রোগ হলে যে আমরা অ্যাপেল সিডার ভিনেগার দিতে পারি সেই সংক্রান্ত কোনো বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করবো না। তো দেখা যাক যে আমাদের পাখি যদি এই যে সাধারণ স্বাস্থ্য রক্ষণাবেক্ষণের জন্য আমরা কী ধরনের দিতে পারি। দেখেন এখানে ডোজটাকে একটু আলাদা করে নিতে হয়। সেটা হচ্ছে ছোট পাখির জন্য এবং বড় পাখির জন্য। ছোট পাখি বলতে ধরেন ফিঞ্চ, জাভা কিংবা ধরেন বাজারিগড়, যে নর্মাল যে বাজারিগড় আছে এগুলো, কিংবা ডোভ যেগুলো আছে এগুলোর জন্য, অর্থাৎ ছোটো পাখি বলতে এগুলো কিন্তু একটু মানে কমজোর পাখি, তার যে সহজে রোগ আক্রান্ত হয়, একটু হার্ডি পাখি না, এটা সাধারণ নর্মাল পাখি এগুলো। তো এর জন্য আমরা একটু অল্প পরিমাণের স্বাভাবিক ডোজ ইউজ করব। আমি ব্যক্তিগতভাবে যেটা ইউজ করি সেটা হচ্ছে 500 ml 1 চামচ, অর্থাৎ 5 ml ব্যবহার করি। 500 ml বলতে আধা কেজি পানিতে 5 ml বা 1 ঢাকনা বা 1 মুখ বা 1 চামচ ব্যবহার করি। ওই 1 চামচ বা 1 ঢাকনা কিন্তু 5 ml আপনি বিয়ার করে থাকে বা 5 ml পরিমাণের আপনার ওষুধ দিয়ে থাকে। তো এইভাবে আমি মাসে 3 বার কিংবা সপ্তাহে 1 বার করে ইউজ করে থাকি। তবে সাধারণত মাসে 3 বার ব্যবহার করাটাই বুদ্ধিমানের কাজ, এবং বড় বড় যারা ব্রিডার আছে তারা মাসে 3 বার করে এই অ্যাপেল সিডার ভিনেগার এইভাবে ইউজ করে থাকে। এছাড়া পরিমাণটা বিভিন্ন সময় কম বেশিও হয়ে থাকে। এছাড়া যে সমস্ত পাখিগুলো একটু হার্ডি পাখি, অর্থাৎ ধরেন ককাটেল, লাভবার্ড, টিয়া জাতীয় যে পাখিগুলো আছে এগুলো, অর্থাৎ এই সমস্ত হার্ডি পাখির জন্য বা এই শক্ত সামর্থ্য পাখিগুলোর জন্য 1/2 লিটার পানিতে আমরা 10 ml পর্যন্ত এএসিবি দিয়ে থাকি মাসে 3 দিন, একটানা 3 দিন, অর্থাৎ মাসে 1 বার একটানা 3 দিন যদি আমরা দিই। এছাড়া এর যে বড় পাখিগুলো যেগুলো আছে সেগুলোর জন্য আরেকটু ডোজ বাড়ায় দেয়া আমরা কিন্তু খুব সহজেই এই গরমকাল সহ সারা বছরই পাখির স্বাস্থ্য রক্ষণাবেক্ষণের জন্য এই একটা প্রাকৃতিক ওষুধের মতো আমরা এটাকে ব্যবহার করতে পারি। তো এই যে অ্যাপেল সিডার ভিনেগার, এটা ব্যবহার করলে তো আমি শুরুতেই বললাম যে পাখি শারীরিকভাবে সুস্থ সবল থাকবে, সুন্দর থাকবে। আর পাখি যদি শারীরিকভাবে সুস্থ সবল এবং সুন্দর থাকে তাহলে কিন্তু আমাদের এক্সট্রা কোনো ধরনের ওষুধ ব্যবহার করতে হয় না, এক্সট্রা কোনো ধরনের আপনার সাপ্লিমেন্ট ব্যবহার করতে হয় না, এক্সট্রা কোনো ধরনের ব্রিডিং ফর্মুলা ব্যবহার করতে হয় না পাখিকে আপনার ব্রিডিং করার জন্য। এতক্ষণ ভিডিও দেখার জন্য আন্তরিক ধন্যবাদ। আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি বাজিয়ে দেবেন। আর চ্যানেলের সোশ্যাল মিডিয়ায় যদি জয়েন না করে থাকেন, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, এখনই জয়েন করেন। দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে আমাদের সবার পাখি। টাটা, আসসালামু আলাইকুম।